লাইভ ওয়েট 150 কেজি থেকে 150 কেজি থেকে শুরু করে আপনাদের সর্বোচ্চ কত কেজি পর্যন্ত রয়েছে? সর্বোচ্চ এখানে 1000 কেজির মতো আছে। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে 150 কেজি থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত একটা ফার্মে যখন গরু রাখা হয় তাহলে সেই গরুগুলোকে কিন্তু একটি সুশৃঙ্খল উপায়ে রাখতে হয়। এটা অনেকেরই হয়তোবা জানার একটা ব্যাপার রয়েছে। আপনারা যারা গরু লালন পালন করবেন তারা জেনে রাখুন যে এক একটা গরুর সাইজ ভেদে যদি আপনারা রাখেন এবং প্রপার গাইডলাইন মেনটেন করেন তাহলে কিন্তু আপনাদের গরুকে খাওয়া দাওয়া থেকে শুরু করে গরুর পরিচর্যা সবকিছু কিন্তু আপনারা আপডেটেড রাখতে পারবেন। সামাদ ভাই, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা আসলে গরুকে কি খাওয়ান? অনেক আমি যেমন দেখতে পেলাম যে কিছু কিছু জায়গায় আছে যে আমরা ফিট খাওয়াতে চাই। আমি কয়েকটা গরুর গ্রুপে দেখতে পেলাম যে আমরা গরুরকে ফিট খাওয়াতে চাই। আপনাদের এখানে কি কোনো ফিট খাওয়ান নাকি আপনারা এখানে আমরা ন্যাচারাল যে দানা খাবারগুলো এগুলো মিক্সিং এর মাধ্যমে এগুলো খাওয়াই। 7টা থেকে 8টা আইটেম আছে, এগুলা একটা রেশিও করে খাবারের পার্সেন্টেজ অনুসারে এগুলো আমরা দিয়ে থাকি। গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, তারপর ছোলার ছাল, সয়াবিনের খোল, ধানের কুড়া, এই মিলায়ে আমরা এগুলা খাবার একসাথে করে। আর আপনাদের এমনিতে রেট যদি বাজারে বেড়ে যায়, যেমন হাটের সময় যদি সংখ্যা দিকে কম থাকে, তো আপনারা কি তখন বাজারে গরুর দাম দাঁড়িয়ে ফেলবেন? কি যেমন লাইভ ওয়েট যেটা 400 ছিল সেটাকে 600 করে ফেলবেন, কিংবা যেটা 600 ছিল বাজারে কমার সঙ্গে সঙ্গে কি সেটা 400 করে ফেলবেন? এরকম কিছু হবে নাকি আপনারা মানে আপনাদের কোনো ফিক্সড প্রাইসে বা একটা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যেই প্রাইসটা রাখতে চাচ্ছেন? প্লিজ। আসলে আমাদের রেটের ব্যাপারটা আমরা গরু সাধারণত 1 থেকে 1.5 বছর আমরা এখানে লালন পালন করি। তো আমাদের একটা কস্টিং হিসাব করা হয়, কস্টিং এর মাধ্যমে আমরা এখানে গরুর প্রাইস ফিক্সড করে থাকি। এটা যদি মার্কেটে রেট কমেও যায় আমাদের কমে দেওয়ার সুযোগ থাকে না, কারণ এই গরু আমাদের ন্যাচারাল ভাবে লালন পালন করে থাকি। এই বছর যদি ওটা সেল না হয় আমরা নেক্সট ইয়ারের জন্য ওগুলো রেখে দিই, তারপরেও কম রেটে সেল করি না। আর বাজারে যদি অনেক হাই রেঞ্জও হয়ে যায় তো আমাদের ফার্মের কাস্টমারগুলা আমরা ওই রেটটা ফিক্সডই রাখি, কারণ এই কাস্টমারগুলো আমাদের সবই পরিচিত, আবার কিছু নতুন কাস্টমারও আসে, কিন্তু ওই রেটটা আমরা সবসময় ফিক্সডই রাখি। মানে আপনাদের প্রাইসটা ওঠানামা করে না? ওঠানামা করে না, আমরা এটা কস্টিং হিসাব করে রেট করি, ওই রেটে আমরা যে প্রাইসে কাস্টমারের সাথে ডিল হয়, কন্ট্যাক্ট হয়, ওই প্রাইসই দিয়ে দিই। ওইটাই থাকে। আর এর ফাঁকে বাইরে যদি প্রাইসটা বেড়ে যায় সেক্ষেত্রে এটার উপরে কোনো এফেক্ট পড়বে না? না, এফেক্ট পড়বে না, কারণ আমরা রেট ফিক্সড করে দিই। ঠিক আছে, থ্যাংক ইউ।